হেই ফ্রেন্ডস, ও হোয়াটসঅ্যাপ। আমার কিছুদিন আগেই বার্থডে গেছে, তোমরা সবাই জানো। সো আমার এই বার্থডেতে মা আমায় আগারোর একটা হেয়ার ড্রায়ার গিফট করেছে। সো আমি ভাবলাম সেটারই একটা রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। সো আমি ফার্স্টই আমার হেয়ারটাকে মিডিল পার্টিশন করে একটা সাইডে বান বানিয়ে নিয়েছিলাম। দেন আদার সাইডে হিট প্রোটেকশন স্প্রে করে নিলাম। বাই দ্য ওয়ে, আমার হেয়ারটা অলমোস্ট 40% ওয়েট ছিল অ্যান্ড হিট প্রোটেক্টর দিয়ে আরো একটু ওয়েট হয়ে গেছিল। সো আমার ওয়ান সাইডে হেয়ারটাকে আরো একটা পার্টিশন করে দেন বাকি হেয়ারটা ক্লিপ দিয়ে সিকিউর করে নিলাম। দেন ফার্স্টে একটা স্মল পোর্শনের স্ট্র্যাপ নিয়ে ড্রায়ারটা অ্যাপ্লাই করতে শুরু করলাম। আমি ইচ স্ট্র্যাপে 3 টাইমস ব্রাশ অ্যাপ্লাই করেছি অ্যান্ড ইউ ক্যান সি হিয়ার ইটস রিয়েলি ওয়ার্কিং সো গুড। দেন আমি আমার আগের থেকে আরেকটু মোটা স্ট্র্যাপ নিলাম জাস্ট ট্রাই করার জন্য এর ক্যাপাসিটিটা। আর আমার বেশ ভালোই কার্লি হেয়ার, বাট এই আগারো হেয়ার ড্রায়ারটা দিয়ে ভালোই আমার হেয়ারটা স্মুথ, সফট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি ভেরি ভলুমিনাইজ লুকস প্রোভাইড করছিল। নাও ইউ ক্যান সি দ্য ফাইনাল রেজাল্ট। আই জাস্ট লাভ দিস ড্রায়ার। লিঙ্ক আমার কমিউনিটি পোস্টে থাকবে।